বাবু, আজকে তো ব্রেকফাস্টে লুচি আর আলুর দম। মা, আপনার ছেলের তো পেট খারাপ, এত রিচ খেলে। মা, তুমি আমাকে বলবে যে ও কি খাবে না খাবে? যাও গিয়ে লুচি ভাজো। এই শোনো না, তুমি আজকে এই শার্টটা পরো। বৌমা, থাক থাক থাক, কি মেরা মেরা রং এই শার্টটা। বাবু, আমি যে তোকে লাল রঙের শার্টটা দিয়েছিলাম সেটা পর। লাল রং মানে ডেঞ্জার। আমি বলতে যাচ্ছিলাম লালটা পরলে না তোমাকে একটু বেটে লাগে। তুমি আমার ছেলেকে বেটে বললে? না মা, আমি সেটা বলি না। স্পর্ধা তো কম না। আচ্ছা মা, সারা জীবন তো তুমি যা বলেছো তাই করি, আজকে না হোক ও যেটা বলছে সেটা করি, যা ইচ্ছা কর। এ বাবু, তুই ফিরে এলি? আরে মা বলো না, ট্রেনটা যে কিভাবে আজকে মিস করে গেলাম। এই যে বৌমা, তোমার দেওয়া মেরা মেরা রঙের শার্টটা না ভীষণ অশুভ। দেখলে তো আমার ছেলে ট্রেনটা মিস করলো। বৌমা, একটু কথা শুনবে। ঘড়ির কাঁটা দিলাম পিছে, এবার বৌমা যাবে উল্টো।